লাভ ইউ আসসালামু আলাইকুম। তো আজকের ছোট্ট একটা ব্লগ আপনার লগে শেয়ার করলাম। তো আজকের ব্লগটা হইল গিয়া আমি কিছু মাল আনবক্সিং করবো। আমার শোরুমের কিছু প্রোডাক্ট আইছে তো নতুন, ওগুলা আমি আপনাদের সামনে প্রেজেন্ট করবো, আনবক্সিং করবো, দেখাইবো এগুন কোয়ালিটিগুলা খুব উন্নত মানের নভা কোম্পানির। আর আপনারা এগুলোর দাম সম্বন্ধে জানাই, আপনারা দেখা পার আমার শোরুম। তো চলো দেখাই আমি মাল আপনারা। তো আমরা দেখাইলাম পয়লা অবস্থায় গ্যাস স্টোভ আছে কয়েকটা থইছি, এগুন আনবক্সিং করার লাগে। এখানেও আছে আবার মিক্সার গ্রাইন্ডার, খুব হাই কোয়ালিটির মিক্সার গ্রাইন্ডার। এগুলো নর্মাল ব্লেন্ডার নাই, এগুলো খুব বেশি দামি ব্লেন্ডার। এখানে দেখতে পারা গ্যাস স্টোভ আছে বক্স, তো এগুলো আমরা আনবক্সিং করবো, দেখাইবো, লগে থাকুকা। তো আমরা দেখতে পারলাম এখন বক্সগুলা খুললাম, দেখি একটার মাঝে কিতা আছে। একটার মাঝে হইল মিক্সার গ্রাইন্ডার, মডেল নম্বর হইল NB145U। এই দেখলা একটা বক্সটা আমরা আনবক্সিং করবো, কোয়ালিটি দেখাইম আপনারা। সুন্দর আছে না লগে আছে জার। আমি সব একটা করে আপনারা রেবা করিয়া দেখাইলাম। এগুলো গিয়া মেশিন, এগুলো আসলে নভা কোম্পানির, নভা একটা ব্র্যান্ড হইলো, জাপানি কোম্পানির ব্র্যান্ড। তো মালক কোয়ালিটি দেখলে বুঝতে পারবা এখন বাংলাদেশি নাই, দামি। এই কারণে আমার এনে আশা করি আল্লাহ দিলে দামি মাল বেশি চলে। তো দেখতে পারা একটা কোয়ালিটি আমি যার বাদ দেখাই, যার গুলা এটার লগে পাইবা আপনারা 3টা পিস পাইবা। যার রোগা হইল বড় একটা দিতে চাইলে অনিয়ন, এবারে জুস করতে পারবা, লক সিস্টেম। আর হইল গিয়া আপনার আদা রসুন গার্লিক জিঞ্জার অথা সকলটা আপনারা জো করতে পারবা, ব্লাইন্ড করতে পারবা। আর একটি হলো ছোট একটা দার, খুব সুন্দর। এটা আপনারা জানে ড্রাই জিরা বাখর অথা আপনারা জো করতে পারবা। ওকে গাইজ, একটার প্রাইস হইল গিয়া 4,800 টাকা একটার প্রাইস, ফিক্সড প্রাইস। আমরা আসলে একদমে মাল বেশি, তো এখানে যদি আমার ইউটিউব চ্যানেল কেউ দেখে সাবস্ক্রাইবার তারে একটা ডিসকাউন্ট দিব স্পেশাল। সো গাইস আপনি আমরা লগে থাকুকা। ওকে সো গাইস, এখন আমরা দেখাইমু আপনার আর একটা ব্লেন্ডার জন্য, সরি ব্লেন্ডার নাই, গ্রাইন্ডার, মিক্সার গ্রাইন্ডার। তখন দেখাইমু আমরা আপনারা এটার মডেল হইল গিয়া NB143 নভা। এটা 900 ওয়াটের পাওয়ারফুল। একটা তো একটা বেশি পাওয়ারফুল, একটা আছে 700 ওয়াট। এগুলো আশা করি ইলেকট্রিক বিল কম জিও করব, ইলেকট্রিক সেভিং আছে। আর দেখি আমরা এগুলোর কোয়ালিটিটা একবারে নিউ মডেল, যতগুলা মাল আছে এগুলো হইল নিউ মডেল। আমি খালি আপনারা বক্স যার যেগুলা এগুলো হইলো সব সমান, খালি মেশিনটা দেখাইমু, দেখতে পারবেন আপনারা। খুব সুন্দর একটা ডিজাইন কোয়ালিটির। এটার দাম হইলো 5,200 টাকা। এটার দাম কেউ যদি চাই আমরা ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থাকবো, আপনারা চাইলে অর্ডার করতে পারবা। সো গাইস থাকুক আমার লগে, আমি আরো দেখাইমু আপনারা নয়া কিছু। ওকে, আমি আপনারা আর একটা দেখাইলাম সবচেয়ে হাই কোয়ালিটি, লাস্ট ব্লেন্ডার আপনারা দেখাইলাম, এটা হলো হাই কোয়ালিটি। আর একটা সবচেয়ে দামি দেখা একটা দেখাইলাম। তিনটা মডেল নতুন আইছে, তার কারণে তিনটা মডেল আমি আপনারা বাঙ্গিয়া শো করলাম। তো গাইস একটা দেখতে পারা আপনারা, একটু হইল
NB157J মডেল নম্বর। আপনারা চাইলে অনলাইনে দেখতে পারবা, এটা আছে। আর একটু হলো 5 বছরের ওয়ারেন্টি আছে, 5 বছরের একটু ওয়ারেন্টি। আর একটু হলো পাওয়ারফুল 1000 ওয়াট। আগরটা দেখাইছিলাম আপনারা 900, আর একটু হলো 1000 ওয়াট। খুলে না কেন শোভন ঠিক আছে না নিগুন, কিন্তু কাস্টমার আছে সামনে রোজা মাস। আর তো ব্লেন্ডার গ্রাইন্ডার এটা বেশি চলে আমরা ঘরের যে মানুষ বেটি না শোন, তারা ব্লেন্ডার ছাড়া এখন তারা আনতে পারে না। একটা দেখতে পারা একটু হলো 3 কোনি আনকমন। ও দেখো গাইস, ও এটা তো খুব সুন্দর ডিজাইন, দামও বেশি দেখলাম। তো দেখতে পারা গাইস, এটা হলো নয়া। সো গাইস দেখতে পারা এটা যে 3 কোনি ব্লেন্ডার। আপনারা যদি আমার ব্লগ দিকে আইন, আর ডিসক্রিপশনে দিব আমি প্রাইস নাম্বার সকলটা, আপনারা চাইলে কিনতে পারবেন। একটু 6000 টাকা প্রাইস, খুব দামি একটা। আর সামনে রোজা মাস, আর আপনার অবশ্যই কামা লাগবো। এদিন তো কামও করা লাগতো না, একটু আরামে কাম করবাই, ঘুমাইবাই, খালি আর রোজা রাখবাই, আর কিছু করা লাগতো না। হ্যাঁ ঠিক আছে না নিবা? হ্যাঁ আচ্ছা, ওকে কাট। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ব্লেন্ডার আনবক্সিং করছি। তো আমরা একটু নেক্সট পার্টও আমরা দেখাই মনে, আমরা বাকি আমরা টাইম শর্ট কারণে ভিডিওটা আমরা লেট করতাম চাইতাম না। তখন আপনারা শর্টকাট আমি দেখাই হুকা যে গ্যাসের চুলাগুলা আছে, দুইটা মডেলের আছে আপাতত। দুইটা মডেল আইছে, তারা আমার পাঠাইছে কোম্পানিতে টেস্ট করা লাগে। দুইটা জন টেস্ট করিয়া দিকে বালা, তো আরো অর্ডার করবো। গ্যাসের চুলা হইলো NB 861B, আর একটার মডেল হইলো কত NB 874। তো এগুলা আমরা নোভার এভেলেবল আছে শোরুমও, যেকোনো নোভার ডিলার পয়েন্ট পাইবা। তো বিশেষ করে আমার ডিলার পয়েন্ট হইলো সিলেট জোন সারা। আর আপনারা যদি চান যে কোনো নোভার মাল কিনতা, অবশ্যই শামিম ইলেকট্রনিক্স লালাবাজার হইলে যাচাই দেখাই দিব। আপনারা দেখতে পারা যে এখানে বিভিন্ন মডেলের ফ্রিজও আছে, আপনারা চাইলে সবটা নিতে পারবা। আর যদি না ব্লগটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক করবা বেশি বেশি করে। আজকে বিদায়, বাই বাই।